बिस्मिल्लाह रहमान रहीम सलाम अलैकुम सुप्रिय छात्रवृंद सरकारी हरा कलेज आयोजित आई सी टी अनलाइन क्लासे तुम्हारे स्वागत जाना। आज के अकाउंटिंग इनफॉरमेशन सिस्टम हिसाब विज्ञान जो तथ्य पद्धति आटा नहीं कथा बोल ये आलोचन थकबे जो हिसाब विज्ञान क्य हिसाब विज्ञान तथ्य व्यवस्था क्यी तथ्य व्यवस्था की कि कम्पोनेंट आ एवं हिसाब विज्ञान तथ्य व्यवस्था क्यों अकाउंटिंग के प्रभावित करेंटिंग जो इनफरमेशन तथ्य व्यवस्था ये व्यवसा के ही प्रभावित कर एगुलो आज के जानब। चलो तेल आज के आलोचन जा प्रथम जानब जो अकाउंटिंग सिस्टम कि अकाउंटिंग सिस्टम हे अकाउंटिंग जावतियों तथ्यवली व्यवसा प्रतिष्ठान विभिन्न संग्रह तथ्य संग्रह करे एगुलो व्यवहार उपयोगी एवं व्यवहारकारी निकट सरबराह करा जो कौशल से अकाउंटिंग इनफरमेशन सिस्टम दुई भावे बर्तमान ये काजटा करा हय एक हे मैनुअल सिस्टम और एक हे मेशिनाइज सिस्टम। तहले अकाउंटिंग सिस्टेमेर अर्थ हे कि हिसाबरक्षण पद्धति हलो एक तथ्य व्यवस्था एंड इनफरमेशन सिस्टम जा कोनो एकटी प्रतिष्ठानेर आर्थिक घटनासमूह थेके डाटा संग्रह नियमतान्त्रिक उपाय लिपिबद्ध करा उपात्तगुलो व्यवहार उपयोगी करा स्वार्थ संश्लिष्ट व्यक्तिवर्ग के सिद्धांत ग्रहण में सहायता करा प्रयोजनीय आर्थिक तथ्यसमूह व्यवहारकारी निकट सरबराह करा जो कौशल ताके बला हय कि हिसाब व्यवस्था। एखन ए जे हिसाब व्यवस्था एर उपर भित्ति करेई आमरा कि इनफरमेशनेर प्रयोग करब बा तथ्य व्यवस्था के प्रयोग करब। ये तथ्य व्यवस्था प्रयोग करते गेले आमादेर अकाउंटिंग इनफरमेशन कि सेटा आमार जानते हबे। हिसाब विज्ञान तथ्य बोलते व्यवसायेर आर्थिक लेनदेनेर साथे जड़ित जाबतीय उपात्त एवं तथ्य के बोझा अर्थात ये क्रय विक्रय पानादार देनादार मजूरी आप्यायन यातायात जत खरच है एगुलो सबई हच्छे कि हिसाब विज्ञान तथ्यर अंतर्भुक्त। एंड तथ्य व्यवस्थार उद्देश्य हच्छे छयटा एकटा हच्छे स्थायी नथि संरक्षण बा पार्मानेंट रेकर्ड कीपिंग दुई नम्बर हे व्यवस्थापकीय सिद्धांत ग्रहण बा मैनेजरियल डिसिशन मेकिंग तीन नम्बर हे परिकल्पना और बजेट प्रणयन प्लानिंग एंड बजेटिंग चार हे समन्वय साधन बा कोऑर्डिनेटिंग पाँच हे आंतर्विभागीय सम्पर्क उन्नयन बा डेवलपमेंट अफ इंटर डिपार्टमेंट रिलेशन और छय हे मुनाफा सर्वाधिककरण माध्यमे सर्वोच्च सम्मति वेल्थ मैक्सिमाइजेशन थ्रू प्रॉफिट मैक्सिमाइज। एंड हिसाब विज्ञान तथ्य पद्धतिर उपादान आछे 14টি এটা হচ্ছে বিবরণী প্রস্তুত জমাদান এতদসংক্রান্ত রেকর্ডপত্র দুই নম্বর হচ্ছে শেয়ারহোল্ডারদের রেকর্ডপত্র তিন নম্বর রুটিন মাফিক বাজেট প্রণয়ন চার হচ্ছে প্রতিষ্ঠানের সকল আয় ব্যয় খরচ বিশ্লেষণ পাঁচ হচ্ছে সকল কর্মকাণ্ডের সামগ্রিক এবং আংশিক ফলাফল নির্ণয় ছয় হচ্ছে ব্যবসার আর্থিক ফলাফল এবং আর্থিক অবস্থার বিশ্লেষণ সাত হচ্ছে প্রয়োজনীয় তথ্য ব্যবহারকারী নিকট সহজলভ্য করা आठ हे सकल प्रकार लेंदेन लिपिबद्ध करा नय हे नगद प्राप्ति और नगद व्यवस्थापना दस हे ऋण प्राप्ति परिशोध और ऋण सार्विसिंग एगारो हे मजूरी और वेतन व्यवस्थापना बारो हे पेंशन और कर्मचारी भविष्य तहबिल तेरह हे विक्रय और प्राप्य हिसाब से रेकर्डपत्र चौदह हे मजूद व्यवस्थापना। तपर अकाउंटिंग सफ्टवेयर नहीं हमें जानब अकाउंटिंग सफ्टवेयर हे एक एप्लीकेशन सफ्टवेयर जहाँ अकाउंटिंग विभिन्न रेकर्ड एर अकाउंटिंग विभिन्न प्रक्रिया लेंदेन विभिन्न कार्यवल सठीक सम्बोधन करे अकाउंट्स पेबिल अकाउंट रिसिवेबल पेरोल ट्रायल बैलेंस एगुलो तैयार करे। अकाउंटिंग सफ्टवेयर काज हे अकाउंटिंग तथ्य व्यवस्थापना अकाउंटिंग इनफॉर्मेशन सिस्टम के धरण सफ्टवेयर जेको सफ्टवेयर प्रतिष्ठान करते अथवा को तृतीय पक्ष सफ्टवेयर नीते पर अकाउंटिंग सफ्टवेयर मूलत कतगुल धाप अकाउंटिंग निर्दिष्ट सेक्शन नहीं तैयारी अकाउंटिंग सफ्टवेयर कमन धापगुलो निम्न ये दुईटा धाप आज एक कोर मड्यूल प्रधान धाप और एक नन कोर मड्यूल साधारण धाप प्रधान धाप जगह थको एक हे अकाउंट रिसिवेबल एखे प्रतिष्ठान तर ग्रहणकृत अर्थ संरक्षण कर रेकर्ड रखे अकाउंट्स पेएबल जेखने प्रतिष्ठान तेज़ प्रदानकृत बिल अर्थ रेकर्ड संरक्षण कर तीन नम्बर से जेनारे लेजार जेखने प्रतिष्ठान तादेर लेजार रेकर्ड संरक्षण कर चार हे बिलिंग जेखने प्रतिष्ठान तादेर ग्राहक एवं क्रेतर अर्थ प्राप्तिर जोन्नो इनवॉइस दिए थाके
আছে স্টক ইনভেন্টরি যেখানে প্রতিষ্ঠানগুলি মজুদকৃত পণ্যের রেকর্ড সংরক্ষণ করে আর আছে পারচেজ অর্ডার যেখানে প্রতিষ্ঠান তাদের ক্রয় সংক্রান্ত রেকর্ড সম্পাদন করে আর সেলস অর্ডার যেখানে প্রতিষ্ঠান তাদের মজুদকৃত পণ্য থেকে ক্রেতাদের পণ্য সরবরাহের তথ্য সংরক্ষণ করে আর ফাইনাল হচ্ছে ক্যাশবুক যেখানে প্রতিষ্ঠান তাদের সকল আয় ও ব্যয়ের হিসাব সংরক্ষণ করে আর নন কোর মডিউল বা সাধারণ ধাপ হচ্ছে আটটি তার প্রথমটি হচ্ছে ডেবিট কালেকশন ডেব কালেকশন যেখানে প্রতিষ্ঠান তাদের পাওনা অর্থের তথ্য সংরক্ষণ করে দুই নম্বর হচ্ছে ইলেকট্রনিক পেমেন্ট প্রসেসিং যেখানে প্রতিষ্ঠান তাদের ইলেকট্রনিক লেনদেন তথ্য সংরক্ষণ করে তিন নম্বর হচ্ছে এক্সপেন্স প্রতিষ্ঠান যেখানে তাদের ব্যয়ের তথ্য সংরক্ষণ করে চার হচ্ছে ইনকোয়ারিজ যেখানে প্রতিষ্ঠান তাদের সকল সংরক্ষিত তথ্যাদি কোনো পরিবর্তন না করে পর্যবেক্ষণ করে আর হচ্ছে পেরোল যেখানে প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারীদের বেতন জরিমানা বোনাস ভর্তিতে বেতন ইত্যাদি তথ্য প্রদান রাখে আর হচ্ছে রিপোর্ট রিপার্টস যেখানে প্রতিষ্ঠান প্রয়োজন অনুযায়ী তথ্য প্রিন্ট করতে পারে আর এটা হচ্ছে টাইমশিট যেখানে প্রতিষ্ঠানের হিসাব রক্ষকগণ তাদের সকল তথ্যের সংরক্ষণ করে থাকে সময় অনুযায়ী যা হতে পারে একজন গ্রাহকের বিল পারচেস রিয়েলাইজেশন যেখানে প্রতিষ্ঠানের কাছে গ্রাহকের ক্রয়কৃত পণ্যের জন্য রেকর্ড তৈরি অনুমোদন ও প্রদান করার জন্য তথ্য সংরক্ষণ করা হয় এগুলো হচ্ছে ধাপ আর এটা সুবিধা কী অ্যাকাউন্টিং সফটওয়্যারের দশটা সুবিধা আছে প্রথম হচ্ছে দ্রুততা বা স্পিড দুই নম্বরে স্বয়ংক্রিয় দলিল উৎপাদন বা অটোমেটিক ডকুমেন্ট প্রোডাকশন তিন হচ্ছে সঠিকতা বা অ্যাকুরেসি চার হচ্ছে তথ্যের পর্যাপ্ততা বা অ্যাভেলেবিলিটি অফ ইনফরমেশন পাঁচ হচ্ছে আপটুডেট তথ্য বা আপটুডেট ইনফরমেশন ছয় হচ্ছে ব্যবস্থাপনার তথ্য বা ম্যানেজমেন্ট ইনফরমেশন সাত হচ্ছে ব্যাট এবং ট্যাক্স আট হচ্ছে দক্ষতা বা এফিসিয়েন্সি নয় হচ্ছে কর্মী প্রণোদনা বা স্টাফ মোটিভেশন দশ হচ্ছে ব্যয় হ্রাস বা কস্ট সেভিং আর অ্যাকাউন্টিং প্যাকেজের বিভিন্ন প্যাকেজ আসছে যে প্রথমে তো কাগজ কলমই করতো কল ক্যালকুলেটার কম্পিউটার দ্বারা পরে শুরু করে তারা তার মধ্যে অ্যাকাউন্টিং সফটওয়্যার যেগুলো আছে বিশ্বের ক্ষুদ্র মাঝারি এবং বৃহৎ যে কোনো ধরনের ব্যবসা ও বাণিজ্যিক প্রতিষ্ঠানের কথা মাথায় রেখে অ্যাকাউন্টিং সফটওয়্যারগুলো চালিত হয় বাংলাদেশে প্রচলিত অ্যাকাউন্টিং সফটওয়্যারের মধ্যে ট্যালি নাইন আছে ট্যালি সফটওয়্যার অ্যাক্সেস আছে এক্সেল আছে ইআরপি অ্যাকাউন্টিং সলিউশন ইত্যাদি আছে তাহলে এগুলো কী করে প্রত্যেকটা প্যাকেজে কিন্তু কী মানে যেই ধাপগুলো বললাম যে সেই ধাপগুলো অনুসরণ করেই কিন্তু এটা হিসাব রেখে থাকে তারপরে আমাদের যে ট্যালি বাংলাদেশে খুব ব্যবহৃত হচ্ছে যে ট্যালি ইআরপি নয় হচ্ছে বিশ্বের শক্তিশালী বহু ভাষায় ব্যবহৃত একটি অ্যাকাউন্টিং ইনভেন্টরি ম্যানেজমেন্ট প্রোগ্রাম ক্ষুদ্র এবং মাঝারি ধরনের ব্যবসা প্রতিষ্ঠানের কথা মাথায় রেখে তাদের যাবতীয় প্রয়োজন মেটানোর জন্য ট্যালিকে সাজানো হয়েছে অ্যাড দ্বারা ব্যবসার যাবতীয় হিসাব নিকাশ অনায়াসে সংরক্ষণ করা যায় ১৯৮৬ সালে শ্রেণী এমএস গোয়েঙ্কা প্রোডাকশন প্রাইভেট লিমিটেড এই সফটওয়্যার ব্যবসা শুরু করেছে তার ছেলে শ্রী ভরতকে তার প্রতিষ্ঠানের আর্থিক হিসাব সংরক্ষণের জন্য সফটওয়্যার তৈরির দায়িত্ব দিয়েছে মাসের পর মাস গভীর পর্যবেক্ষণ করে সে ট্যালি সলিউশন নামে একটা প্যাকেজ তৈরি করেছে তারপরে পিতাপুত্র এটাকে মার্কেটিং করেছে পরে এটা ট্যালি সলিউশন নামেই এটা হয়েছে ধারণা করা হয় যে বর্তমানে পৃথিবীর ৯০টির বেশি দেশে ২০ লাখ ট্যালি ব্যবহারকারী আছে আর কি বর্তমানে ট্যালির যে সর্বশেষ ভার্সন ট্যালি ইআরপি ৯ বাজারে আছে ট্যালির বর্তমান ভার্সনে বাংলা হিন্দি পাঞ্জাবি মালয়ী গুজরাটি উড়িষ্যা তেলেগু কান্দা মালায়ালাম এবং ইংরাজি ইত্যাদি ভাষাসহ ১৩টি ভাষায় ট্যালি ব্যবহার করা যাচ্ছে আর তাহলে আমাদের দেশেও কিন্তু ট্যালি খুবই গুরুত্বপূর্ণ এই জন্য পেন্টিয়াম ৪ র্যাম লাগবে ২৫৬ মেগাবাইট আর ৪০ মেগাবাইট ফ্রি হার্ড ডিস্ক কিন্তু থাকতে হবে আর তো এই যে তারপরে ইআরপি ৯ টেলি ইআরপি ৯ ইনস্টল করার জন্য আমাদের কী করতে হবে আগে কিনতে হবে এটি তারপরে সিডি দিয়ে মানে এটা ইনস্টল করে নিয়ে তারপরে আমরা ইনস্টল যে ইএক্সি ফাইল আছে সেখানে ডাবল ক্লিক করে তা রান করাই দেবো তাহলে একটা ওয়েলকাম পেজ আসবে সেখানে নেক্সট বাটনে ক্লিক করে একটা লাইসেন্স এগ্রিমেন্ট উইজার্ড দিবে সেখানে তথ্যাবলী আমার সংরক্ষণ করব তাহলে নেক্সট বোতামে ক্লিক করে এবার একটা উইজার্ড আসবে আপনি কোন ভাষায় করতে চান যদি ইংলিশে করতে চাইলে ইংলিশ বাংলায় করতে চাইলে বাংলায় সেটা লিখতে হবে তারপর ইনস্টল বোতামে ক্লিক করতে হবে তাহলে একটা ইনস্টলেশন প্রক্রিয়া আসবে একটু সময় নেবে এখানে
তারপরে সময় শেষে ট্যালি আপনার কম্পিউটারে ইনস্টল হবে এবং পরবর্তী উইজার্ড প্রদর্শিত হবে। এই পর্যায়ে ল্যাঙ্গুয়েজ সাপোর্ট ফাইলের প্রয়োজন হলে আপনাকে উইন্ডোজ অপারেটিং সিস্টেমে সিডি প্রবেশ করিয়ে ব্রাউজ করে ফাইল নির্ধারণ করতে হবে। তারপর ওকে ক্লিক করলে একটা উইজার্ড আসবে, তারপর টেলি ইআরপি ইনস্টল সাকসেসফুল এই লেখাটা আসবে স্ক্রিন থেকে। তখন আমি ফিনিশ বোতামে ক্লিক করে আমার ইনস্টলেশন শেষ হবে এবং আমার কি ইআরপি টেলি ইআরপি 9 শর্টকাট স্ক্রিনে দেখাবে। তখন আমি যে কোনো কাজ যদি করতে চাই, এই আমি যখনই আমি টেলি ইআরপি 9 ক্লিক করবো আমি কিন্তু কী করতে পারবো, এই কাজটা করতে পারবো। আর এ ছিল আজকের আলোচনা, আশা করি সবাই বুঝতে পেরেছ। যদি কোনো সমস্যা থাকে পরবর্তীতে আমার সাথে আলোচনা করে সলভ করে নিবা। এই প্রত্যাশা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।